ভাইয়া অনেকে আসলে আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে যে ভাইয়া ফ্রিজগুলো কি নকল কিনা, সেটা প্রুফ করার কোনো ওয়ে আছে কি? হ্যাঁ অবশ্যই, এখানে নকল হবার নেই। আমাদের কাছে যেহেতু আমরা ওয়ারেন্টি কার্ডটা দিব, ওইখানে সবকিছু ডিটেলস লেখা থাকে, আর ওয়ারেন্টি কার্ড ফাইলই তো আপনার আর এটা নকল হওয়ার কোনো অপশন থাকে না। আচ্ছা, এছাড়াও কিন্তু আরেকটা ওয়ে আছে বুঝার, আপনারা যারা সরাসরি কিনবেন এসে স্ক্যান করলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা অরিজিনাল ওয়ালটনের কিনা। আচ্ছা আচ্ছা, ওকে। আইনোজার টেকনোলজি দেওয়া আছে দেখেন এখানে। এটার ব্যাপারটা হচ্ছে একসাথে ধরনের অনেকগুলো আপনি খাবার রাখলেন, 3-4টা খাবার রাখলেন, একটার গন্ধ কিন্তু আরেকটার মধ্যে যাবে না। এই টেকনোলজিটা আসলে দেখা যায় অনেক নামি দামি ব্র্যান্ডের মধ্যে থাকে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। ভাই এই মডেলটা ধরেন এটা আমার পছন্দ হলো না, ডিজাইনটা আমার পছন্দ হলো না, বাট ফ্রিজটা আমার ভালো লাগছে। মানে মডেল কি মানে পিনগুলো কি চেঞ্জ হয় আপনাদের কাছে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের কাছে মানে এগুলার অনেক কালার থাকে, কালার আছে আমাদের অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, দেওয়া যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম আপনাদের পছন্দের সময় প্রয়াসে, যেখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে তাদের পছন্দের ফ্রিজগুলো কিনতে পারবেন। এখানে মোটামুটি ছোট থেকে একদম ছোট থেকে আপনারা বড় সাইজ ডাবল ডোরের ফ্রিজও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো বেশি কথা বাড়াবো না, আমার সামনে জাহিদ ভাই রয়েছে। জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। ওকে, তো জাহিদ ভাই আপনার ফ্রিজের দোকানে আসলাম, আপনার এত এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি ফ্রিজে। তো মোটামুটি আসলে দেখা যায় যে সবাই মধ্যবিত্ত পরিবারের আছে, তারা আসলে ডিসকাউন্ট চায়। আপনার কাছে কি পরিমাণ অফার থাকবে, কি পরিমাণ ডিসকাউন্ট থাকবে ভাই? হ্যাঁ, আমাদের কাছে আসলে আলহামদুলিল্লাহ যে অনেক ফ্রিজের কালেকশন আছে, তো আমরা সেই অনুযায়ী মানে ডিসকাউন্টটা আল্লাহর রহমতে সর্বোচ্চ দিচ্ছি। আচ্ছা, আমাদের 20% ডিসকাউন্ট, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, আর ঢাকার বাইরে মানে ডেলিভারি 500 টাকা চার্জ লাগবে। মানে পুরো বাংলাদেশ হচ্ছে 500 টাকা আপনারা দিচ্ছেন? 500 টাকা, হ্যাঁ, সারা দেশে। ওয়াও, আর 20% ডিসকাউন্ট পাচ্ছেন? 20% সাথে তো মানে এটা কি মানে গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসগুলো কি মানে ভালো হবে? লাইক এগুলো কি পুরনো ফ্রিজ যে এত কমে দিচ্ছেন আপনি? না না, পুরনো ফ্রিজ না, আমাদের এগুলা জেনুইন 1 নাম্বার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এই যে কোম্পানির ইয়েগুলো আছে, মনে করেন আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে। ওকে, তো গ্যারান্টি কার্ড মানে দেখলেই বোঝা যায় এটা এ গ্রেড না বি গ্রেড। আচ্ছা, আমরা তো 12 বছরের গ্যারান্টি দিয়ে দিতেছি। মানে আপনার পাশের শোরুম থেকে আপনারা যা কিনবেন ভাইদের কাছ থেকে কিন্তু সেটাই পাবেন। জি জি। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া যেহেতু সবাই বড় বড় ফ্রিজ কিনতে পারে না, আসলে মধ্যবিত্ত অনেকেই আছে যারা ছোট ফ্রিজটা লাগে আর কি, তাদের জন্য আপনাদের কাছে কি ফ্রিজ রয়েছে? আমাদের সর্বপ্রথম আমরা মানে ছোট 850 একটা ফ্রিজ দিয়ে শুরু করতে পারি। 1B6 মডেলটা হচ্ছে 1B6। আচ্ছা আচ্ছা, ওকে। আর এটার মডেল 1B6 লিটার হচ্ছে আপনার গ্রস ভলিউম 132 লিটার এবং নেট ভলিউম 129। হ্যাঁ, অনেক জনে মানে 132 আর 129 এর মধ্যে বোঝে না। ওটাটা হচ্ছে মানে আপনার 132টা হচ্ছে মেইন ফ্রিজের, আর 129টা হচ্ছে ভিতরে যে স্পেসটা থাকবে। রাইট রাইট, ওকে। তো আমরা এটা একটু খুলে দেখাই না ভাই? হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি, এটা আমরা একটু খুলে দেখাই। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা ফিনিশিং করা আছে। আর এই যে ভিতরটাও দেখাই। হ্যাঁ, এটা কি 50-50 ভাই? হ্যাঁ 50-50। আচ্ছা, মানে 50-50 থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ 50-50। আর এটার এমআরপিটা হচ্ছে 25,990 টাকা। আচ্ছা, 25,990। এখান থেকে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 20,792 টাকা আসে, মানে 792 টাকা। ওয়াও। আর একটা মজার ব্যাপার দেখাই, ফ্রিজটা কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ফ্রিজ। যারা একটু ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। কালারের মধ্যে মানে সেই একটা স্মার্ট একটা কালার ভাই। হ্যাঁ হ্যাঁ, 2-4 জন পরিবারের মানে এর জন্য अवेलेबल একটা ইয়ে। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এরপর আমরা কি ফ্রিজ দেখবো? এরপরে 960 এর আরেকটা আছে, এটা থেকে আরেকটু বড়। ওটা একটু বড় হবে, তাই তো? হ্যাঁ, এটা সময় এর জন্য আমরা মানে ডিসপ্লে এতে জায়গা কম থাকার কারণে আসলে দেখাতে পারি না, দুঃখিত। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে 1060 1F3। আর যদি 960 কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কেমন থাকবে? প্রাইসটা হচ্ছে গিয়ে এটার আপনার 29,290 টাকা। এখান থেকে ডিসকাউন্ট 20%। ওকে, তো 20% হলে আপনি একটু ভাগ যোগ করে নেন, তাহলে বুঝতে পারবেন আর কি প্রাইসটা কেমন। আচ্ছা, এরপরে কি দেখবো? 1060 এর একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে 1F3 GDEL। ওকে, এটার এমআরপি 31,990। ওকে, 31,990। এখান থেকে আমরা 20% ডিসকাউন্ট দিলে 25,600 টাকা আসবে। মানে এত বড় একটা ফ্রিজ মাত্র 25,600 টাকায় পেয়ে 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। ওয়াও। আর 20% ডিসকাউন্ট থাকছে, প্লাস হচ্ছে বাংলাদেশের যেখানে যাবে সেখানে মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা লিটার কত থাকবে ভাই? হ্যাঁ, এটার লিটার হচ্ছে 176 গ্রস ভলিউম, আর নেট ভলিউম হচ্ছে 163, যেটা মানে পাবে। মানে এটার ভিতরে খাবার রাখতে পারবেন 163 লিটার পর্যন্ত, তাই তো? আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো ভাই? এরপরে আমরা 2A3 ফ্রিজটা দেখবো। 2A3 GDES। আচ্ছা আচ্ছা, এমআরপি হচ্ছে 35,290। 35,290। আচ্ছা আচ্ছা, 35,290 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে 28,000
232 টাকা আসবে। 28232 টাকা আসবে। দেখেন এটার এই যে এই ডিজাইনের জন্য মানে এটা খুবই আর কি কতটা সুন্দর দেখেন। ভেতরে আসলে ওয়ালটন ফ্রিজ মানে কি ভেতরে অনেক জায়গা থাকে, স্পেসটা বেশি থাকে আর কি। আর এখানে তুলনায় এটা দেখেন, হ্যাঁ এটা দেখছি। ওয়াও, এটা কিন্তু দেখেন কত সুন্দর ফিনিশিং করা হয়েছে। ভেতরে কিন্তু একটা ড্রয়ারও আছে। আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রত্যেকটা ফুড গ্রেড পারফেক্ট থাকবে। হ্যাঁ পারফেক্ট থাকবে। আচ্ছা আচ্ছা ওকে। তো এটা ডিজাইনটাও এখানে একটু সুন্দর করে করা হয়েছে কিন্তু না, এটা সুন্দর করে করা হয়েছে। তো এরপরে কি দেখবো ভাইয়া? এরপরে আছে আরো 2B3 আছে, কালেকশন তো অনেক আছে, এই দাস থেকে দেখাই যাচ্ছে আর কি। 2B3 মানে এক কালারের মধ্যে কেউ যদি নিতে চায় আচ্ছা আচ্ছা এই ফ্রিজটা নিতে পারে আর কি। এটার মডেলটা হচ্ছে আপনি একটু দেখেন, 2B3 GDEL আর এমআরপি হচ্ছে 36990। 36990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে 29600 টাকা আসবে। 29600 টাকা। এবং এটার টেক্সচারটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ ওয়াও, জাস্ট ওয়াও। ডিজাইনটাও কিন্তু দেখেন কতটা সুন্দর। এটা ভেতরটা আমাদেরকে একটু খুলে দেখেন ভাই। ওলা দেখাচ্ছি, ভেতরটা দেখেন। আবার এটার মধ্যে একটা টেকনোলজি আছে। হ্যাঁ ঠিক আছে। ধরেন এখানে আপনার তো ঠান্ডা থাকবেই, প্লাস এখান থেকেও কিন্তু ঠান্ডাটা বের হবে। ওয়াও। হ্যাঁ তারপর নরমালটা দেখি আমরা, নরমালটাও আমরা একটু দেখি কতটা সুন্দর। মানে আসলে ওয়ালটন জায়গার জন্য বিখ্যাত আসলে। হ্যাঁ রাইট। তো এটা একটা চমৎকার দামে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটাও কি 20% ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ এটা তো 20% ডিসকাউন্ট থাকছে। আচ্ছা এরপরে কি দেখবো ভাই? এরপরে আছে আমাদের 2 and 5 GDEL। ওকে, 2 and 5 মডেল হচ্ছে GDEL, এমআরপি হচ্ছে 42490। 42490 মাইনাস 20% দিলে হয় কি 33000 টাকার মতো। 34000 টাকার মধ্যে। এবং দেখেন ফ্রিজটার প্রিন্টটা দেখেন, এটা কিন্তু নতুন একটা প্রিন্ট আসছে ওয়ালটনের। সুন্দর এটা ডিজাইনের জন্য, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে যারা একটু শৌখিন ভাবে একটা ফ্রিজ কিনতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। হ্যাঁ ওকে, তো এরপরে কি দেখবো ভাই? এরপর আছে 3X9 GDX, এমআরপি হচ্ছে কি আপনার তো 44490 মাইনাস হইল গিয়ে 20% 35600 টাকা আসছে। 35600 টাকা। তো এটা কিন্তু একটু সিম্পলের মধ্যে করা হয়েছে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। ডিপটা কিন্তু আপনার অনেক বড় একটা ডিপ। এটা নরমাল, আচ্ছা এটা কিন্তু নরমাল। আচ্ছা নিচে ডিপ বক্স আলা একটা বক্সের বক্স, মানে অনেকে বক্স পছন্দ করে তাদের জন্য কতটা সুন্দর একটা ফ্রিজ। একটু সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন এটা নিতে পারেন। তো ভাই এরপরে কি দেখবো? এরপরে আমরা দেখতেছি আপনার আরেকটা ফ্রিজ 3B0। আচ্ছা যেটা একদম মানে এর মধ্যে, এটা কিন্তু হট কেক ভাই। হ্যাঁ সুন্দর একটা ডিজাইন, ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ আপনার 3B0। এটার এমআরপি হচ্ছে 46490 টাকা। আচ্ছা ভাই একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে এটার বিদ্যুৎ বিল কেমন হয় আসলে? এটার বিদ্যুৎ বিল আসলে মানে অন্যান্য এই থেকে যেটা ইনভার্টার আর যেটা ইনভার্টার না এটা থেকে প্রায় 30-40 টাকা মানে লেস হবে, তাই তো? মান্থলি কেমন বিল আসতে পারে? মান্থলি মানে 80-100 এরকমই, এর থেকে বেশি হয় না আসলে। বেশি হয় না। আচ্ছা আচ্ছা ওকে। তো এটা লিটার কত থাকবে ভাই? কত লিটার? এটা লিটার হচ্ছে 341। এটা হচ্ছে গ্রস ভলিউম, আর নেট ভলিউম আর যেটা স্পেস মানে ভিতরে থাকবে কি? হ্যাঁ এই পাবে 320 লিটার। 320 লিটার পাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। আর এটা কিন্তু এনার্জি সেভ করবে ভালো পরিমাণে, আলট্রা এনার্জি সেভ। হ্যাঁ ওয়াও। প্রত্যেকটা ফ্রিজে তো 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে এবং অন্যান্য আদার পার্টসের 3 বছর মানে গ্যারান্টি আছে। আচ্ছা আপনার 1 বছর মেজর কোনো প্রবলেম হলে সেটা আমাদের কোম্পানি নিয়ে গিয়ে মানে সলভ করবে। মেজর কোনো প্রবলেম হলে আপনার রিপ্লেসমেন্ট দিবে। মানে 1 বছরে যদি কোনো একটা সমস্যা হয় ভাইয়ারা কিন্তু একদম নতুন একটা দিয়ে দিবে, তাই তো? আচ্ছা আচ্ছা ওকে। তো এরপরে কি দেখবো ভাইয়া? এরপরে একটা ফ্রিজ হচ্ছে 2E4 GDEL। আচ্ছা আচ্ছা 2E4 GDEL এমআরপি হচ্ছে 42490। তো এখান থেকে কালারটা সুন্দর তো ভাই, এক কালারের মধ্যে যারা নিতে চায় তাদের জন্য। আচ্ছা আচ্ছা ওকে। এটার প্রাইসটা কেমন থাকবে ভাই? প্রাইসটা হচ্ছে 42890। আচ্ছা আচ্ছা এটা 42890 মাইনাস হইল গিয়ে 20%। আচ্ছা আচ্ছা 34312 টাকা আসে। 34312 টাকা। জি জি আচ্ছা আচ্ছা ওকে। এটাও নিচে আবার ডিপ বক্সের মধ্যে মানে যারা চায় সুন্দর ডিপ করা থাকবে। একটার খাবার আরেকটা, একটা স্মেল আরেকটার মধ্যে যাবে না, তাই না? হ্যাঁ মাছ মাংস আলাদা রাখতে পারবেন। আচ্ছা মানে দেখা যায় যে দেশের বাইরে কিন্তু এই টেকনোলজিটা বেশি ইউজ করা হয় আসলে, রাইট? তো এটাও কিন্তু একটা চমৎকার দামে পেয়ে গেলাম, বড় একটা ফ্রিজ আর কি। তো এরপরে কি দেখবো ভাই? তো ভাই এরপরে আমরা কি ফ্রিজ দেখবো? এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখব, মানে একটু ছোটর মধ্যে আবার চলে যাচ্ছি, ছোটর মধ্যে চলে আসছি। এটার মডেল হচ্ছে 2S2 GDEL ইনভার্টার। হ্যাঁ তো এটার এমআরপি হচ্ছে 42990 টাকা। ওকে 42990 টাকা মাইনাস হলো গিয়ে 20% 34400 টাকা আসে। আচ্ছা আচ্ছা 34400 টাকা আসে। এই ফ্রিজটা মানে সুন্দর একটা ফ্রিজ, সুন্দর ইনভার্টার টেকনোলজি।
ছোটর মধ্যে যারা স্টাইলিশ চান তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। এটা গ্রস ভলিউম হচ্ছে 228 লিটার এবং নেট ভলিউম 265, যেটা ওনারা স্পেস পাবে, মানে ভেতরটা আসলে বেশি স্পেস থাকবে আর কি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে কি দেখব? এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখবো যেটা 3A2 GDX। এটার এমআরপি হচ্ছে 44,490, 44,490 টাকা মাইনাস 44,490 মাইনাস 20%, এটা 35,600 টাকা আসবে। 35,600 টাকা। হ্যাঁ, অনেকে আসলে প্রাইসগুলো ভ্যাট সহ বলে, আপনারা কি ভ্যাট সহ বলতেছেন দাম, নাকি ওয়েবসাইটে যে দামটা দেওয়া আছে সেটাই? আমরা যেটা মানে ওয়েবসাইটে দেওয়া আছে এমআরপি থেকে 20% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আমরা একটু খুলে দেখাই তো ভাই। হ্যাঁ, অবশ্যই। দেখেন ভেতরটা কতটা সুন্দর করে রাখা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এবার হচ্ছে কি আপনি যে নরমালটা নিচে, কতটা দেখেন সুন্দর করে রাখা হয়েছে। আর আলাদা এক্সট্রা এগুলো তো আছেই। ওকে, তো ওয়ালটন ফ্রিজ মোটামুটি আপনার 20-30 বছর আসলে কিছু হয় না, আমি আসলে অনেকের বাসায় দেখি। তো এরপরে একটা ভাই ফ্যাটি মানে একটু মোটা তাজা একটা ফ্রিজ দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ, এটা সম্পর্কে একটু বলেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 3D8 GDEL। ওকে, 3D8 GDEL। আপনার এটার এমআরপি হচ্ছে 47,490 টাকা। 47,490 মাইনাস 20%, 37,000 মানে 38,000 টাকা আসে, প্রায় 38,000 টাকার মতো আসে। এটারও কিন্তু হ্যান্ডেলটা খুবই সুন্দর দেখেন। আর আচ্ছা ভাই, মানে ওয়ালটনের মধ্যে যত বড় ফ্রিজ আছে এগুলোর মধ্যে মানে 21 সিফটির একটা আছে। আচ্ছা আচ্ছা, ওটা থেকেও কিন্তু 3D8 মানে 20 সিফটি যদি হয় এটার ডিপটা ভিতরে স্পেসটা ভালো। আচ্ছা, খুলে দেখাচ্ছি। দেখেন কত বড় জায়গা। ওয়াও, নরমালও ঠিক সেম, এটা 50-50। ওকে, দেখেন কতটা স্পেস আছে। বড়র মধ্যে যদি কেউ নিতে চায় এই পিসটা নিতে পারেন। তো এটার আমরা মোটামুটি ওগুলা থেকে আরো 3,000 টাকার মতো কম। আচ্ছা, 47,490। হ্যাঁ, ডিসকাউন্ট দিলে 38,000 টাকা পড়বে। 38,000 টাকা। তো ভাই এই মডেলটা ধরেন এটা আমার পছন্দ হলো না, ডিজাইনটা আমার পছন্দ হলো না, বাট ফ্রিজটা আমার ভালো লাগছে। মানে মডেল কি মানে পিনগুলো কি চেঞ্জ হয় আপনাদের কাছে? হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে মানে এগুলার অনেক কালার থাকে, কালার আছে আমাদের अवेलेबल আছে, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, দেওয়া যাবে। আচ্ছা, তো এরপরে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি আরেকটু সুন্দর প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটা তো 3D টাইপের না ভাই? হ্যাঁ, এটা 3X7 GDX। এটার মডেল 3X7 GDX। এমআরপি টা হচ্ছে 43,490 টাকা। 43,490 টাকা ডিসকাউন্ট দিয়ে হলো গিয়ে আপনার 34,800 টাকা। 34,800 টাকা। দেখেন কত বড় একটা ফ্রিজ, মাত্র 34,000 টাকা পেয়ে যাচ্ছে। এটা ওই যে এটার কাছাকাছি মানে প্রায় কাছাকাছি সাইজ। 307 লিটার গ্রস ভলিউম এবং নেট ভলিউম হচ্ছে 301 লিটার। 301 লিটার। হ্যাঁ। তো ভাইয়া অনেকে আসলে আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে যে ভাইয়া ফ্রিজগুলো কি নকল কিনা, সেটা প্রুফ করার কোনো ওয়ে আছে কি? হ্যাঁ, অবশ্যই। এখানে নকল হবার নেই। আমাদের কাছে যেহেতু আমরা ওয়ারেন্টি কার্ডটা দিব, ওইখানে সবকিছু ডিটেইলস লেখা থাকে। আর ওয়ারেন্টি কার্ড ফাইলই তো আপনার আর এটা নকল হওয়ার কোনো অপশন থাকে না। আচ্ছা, এছাড়াও কিন্তু আরেকটা ওয়ে আছে বুঝার, আপনারা যারা সরাসরি কিনবেন এসে স্ক্যান করলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা অরিজিনাল ওয়ালটনের কিনা। আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে ভাই একটা চমৎকার ফ্রিজ দেখতে পাচ্ছি, মানে বলা যায় যে মোটামুটি বাসার ভাবিদের ক্রাশ। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা সম্পর্কে একটু বলেন। এটা হচ্ছে 2D4 GDEL স্টার মডেল, আর এমআরপি হচ্ছে 38,790 টাকা। 38,790 মাইনাস 20% দিলে হয় কি 31,032 টাকা আসে। 31,000 টাকা ধরতে পারবেন। হ্যাঁ, 32 টাকা কি রাখবেন নাকি? না, এটা তো ছাড়াই দেওয়া যায়। আচ্ছা, এটা দিয়ে চা খাওয়াই দেন সবাইকে। আচ্ছা, এরপরে আমরা দেখাবো ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ, যেটা মানে লম্বায় বড় ভাই। আচ্ছা, উচ্চতায় বড়, 3F5। আচ্ছা আচ্ছা, ওকে। 3F5 GDEL ইনভার্টার। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি আছে। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি। এমআরপিটা হচ্ছে 50,490। 50,490 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় 40,400 টাকা। 40,400 টাকা 21 সিফটি। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি। আচ্ছা আচ্ছা, মানে বিদ্যুৎ বিল মোটামুটি 80-100 টাকার মধ্যে থাকবে আর কি। ভেতরটা একটু দেখি তো ভাই। অবশ্যই। আচ্ছা আচ্ছা, ভেতরটা দেখেন কত বিশাল। হ্যাঁ, আচ্ছা, ভেতরটা কিন্তু দেখেন বিশাল একটা স্পেস থাকবে। তারপর এখানকার অনেকগুলো তাক দেওয়া আছে, মানে আপনারা অনেক কিছু আসলে রাখতে পারবেন এই ফ্রিজটার মধ্যে আর কি। আচ্ছা, মোটামুটি এটাও দেখলাম একটা চমৎকার ফ্রিজ। আচ্ছা, তো এরপরে কি দেখবো ভাই? এরপরে আমরা ব্ল্যাক লাভারদের জন্য আর কি। হ্যাঁ, ব্ল্যাক যারা পছন্দ করে এক কালারের মধ্যে, তাদের জন্য এই যে 3D8 GDES
GDES ইনভার্টার। আচ্ছা আচ্ছা, এটার এমআরপি হচ্ছে 50,490। তবে এটাতে আমরা ওই যে অন্যান্য যতগুলো এখন দেখাইছি এগুলোর মতো ডিসকাউন্ট আসলে দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, তো এটাতে 10% আসলে 10%। তারপরেও ভাই চেষ্টা করেন কাস্টমার যদি আসে বা আপনাদের কাছ থেকে অর্ডার করে তাহলে যতটুকু সাপোর্ট দেওয়া যায় আসলে ফ্রিজটার ক্ষেত্রে আর কি। ঠিক আছে, আমরা দেওয়ার চেষ্টা করব। এমনি 10% দিয়ে 10% আপনারা বলে দিচ্ছেন নাকি? তো এটা প্রাইস কেমন আসবে? এটা 50,490 টাকা। ওকে, মাইনাস 10% দিলে হয় আপনার 45,441 টাকা। 41 টাকা। তো ভেতরটা একটু আমার একটু খুলে দেখা যায়? হ্যাঁ অবশ্যই, ভেতরটাও দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর আসলে। এটার আসলে এত বেশি ডিমান্ড যে ভাইরা আসলে আনতেই পারে না, এই জন্য ডিসকাউন্ট আসলে দেওয়া যাচ্ছে না। আপডেট তো তাই, অনেক আপডেট একটা মডেল আর কি। আচ্ছা, খুবই সুন্দর একটা ফ্রিজ। তো এটাও কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছি। অ্যাট লিস্ট অন্যান্য শোরুম থেকে কিন্তু ভাইরা অনেক কমে দিবে, এইটুকু গ্যারান্টি। এটা আবার টাচ সিস্টেম। এটা হচ্ছে টাচ সিস্টেম। দেখেন আপনারা কিন্তু টাচের মাধ্যমে অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন। এই যে সিস্টেম লক আছে বাচ্চাদের এর জন্য, আর পোস্ট লেভেল তাড়াতাড়ি যদি করতে চায়, ঠান্ডা করতে চায়, সেট লেভেল। আচ্ছা আচ্ছা, অনেক অপশন আছে কিন্তু বাইরে। আচ্ছা ওকে, তো এরপরে কি দেখবো ভাই? এরপরও 3D8 GDEL। এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওয়াও, 3D8 GDEL। এটার এমআরপি হচ্ছে 47,990 টাকা। আচ্ছা আচ্ছা, 47,990 মাইনাস হলে গিয়ে 20% 38,400 টাকা। 38,400 টাকা। ওকে, তো এটাও কিন্তু আমরা একটু খুলে দেখাই ভেতরটা কেমন হয়। ভেতরটা আসলে অনেকে দেখতে চায় তো এই জন্য। আচ্ছা, এটাও কিন্তু আপনারা ভেতরটা দেখতে পারেন, সুন্দর স্পেস, আর অনেক স্পেস থাকে আসলে এইসব ফ্রিজে। তো এটার নিচেরটা মানে নরমাল সেট একটু সেটকে একটু দেখাচ্ছি। আচ্ছা, নরমালটা আপনারা দেখেন, এটার মধ্যেও কিন্তু অনেক জায়গা। যারা আসলে একটা সুন্দর ফ্রিজ চাচ্ছেন বাসার মধ্যে তারা কিন্তু এটা দেখতে পারেন। আচ্ছা ওকে, আচ্ছা ভাই এরপরে কি দেখবো আমরা? এরপরে আমরা একটা ফ্রিজ দেখবো যেটার মডেল হচ্ছে 1D4 GDEL। ওকে, আর এটা হচ্ছে আপনার 157 লিটার। ওকে, এটা গ্রস ভলিউম আর নেট ভলিউম হচ্ছে 144 লিটার। 144 লিটার। আচ্ছা, স্পেসটা পাবে। আমি ভিতরটা খুলি, আমরা একটু ভিতরটা দেখি। ডিপটা এই যে মানে আমরা আসলে না বড় ছোট মিক্স করে ফেলতেছি, তারপর আপনারা একটু ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন। এই আর কি, এই যে নরমাল আর উপরে ডিপ। ওকে, মানে ছোট ফ্যামিলির জন্য একটা পারফেক্ট ফ্রিজ, পারফেক্ট একটা ফ্রিজ। হ্যাঁ, আর আপনারা তো প্রিন্ট গুলো अवेलेबल দিতে পারবেন, মানে যে কোনো কালার তো দিতে পারবেন। দিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, তো এটা কেমন প্রাইস থাকবে? এটা 27,990 টাকা মাইনাস 20% ডিসকাউন্ট দিয়ে হবে 22,400 টাকা। 22,400 টাকা। ওকে, আচ্ছা, তো সার্ভিস পয়েন্টটা কি আপনাদের কাছে এসে নিতে হবে নাকি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে হবে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার যে হট নাম্বার আছে, আচ্ছা আচ্ছা, কাস্টমার কেয়ার নাম্বার, ওটাতে কল দিলে আপনার বাসায় গিয়ে মানে সার্ভিসটা করে মানে বাসায় গিয়ে সার্ভিস। হ্যাঁ, সার্ভিসটা করে দেবে। এটা তো একটা খুব চমৎকার সুযোগ সুবিধা দিচ্ছে আসলে। তো এরপরে কি দেখবো ভাইয়া? এরপরে আমরা 2A7। আচ্ছা আচ্ছা, 2A7 মডেল GDEL। ওকে, যেটা নন পোস্টের একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, এটার আপনার গ্রস ভলিউম হচ্ছে গিয়ে 217, নেট ভলিউম হচ্ছে 183। 183। আচ্ছা আচ্ছা ওকে, আর নন পোস্টের মধ্যে এই ফ্রিজটাই আছে। আর ফ্রিজগুলো কি হাতুড়ি টাতুড়ি দিয়ে ভাঙতে হবে বরফ এরকম কোনো কিছু নেই? না বরফ, ওটা সেমি আপনার ওয়ালটনে যত ফ্রিজ আছে অন্যান্য ফ্রিজ থেকে আলাদা। ওটা হচ্ছে গিয়ে মানে সেমি ফ্রস্ট বলে আর কি। আগে 10-12 বছর আগে যেই মানে ফ্রিজগুলোতে জন্মাইতো, বরফ জন্মাইতো, এখন এগুলো হয় না, মানে তুষারের মতো ঝরে পড়ে, তাই তো? আর এই যে 2A7 এটা তো নন পোস্ট ফ্রিজ। আচ্ছা আচ্ছা ওকে, তো এটা আমরা কেমন প্রাইসে পাচ্ছি? এটা 38,990 টাকা। 990 টাকা মাইনাস 20% ডিসকাউন্ট 31,200 টাকা। 31,200 টাকায়। ওয়াও, আচ্ছা, তো এবার সবার ক্রাশ নিয়ে চলে আসলাম। হ্যাঁ, সবাই পছন্দ করে আসলে ডাবল ডোরের একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ড্রিম ফ্রিজ বলা যায়। হ্যাঁ, ডাবল ডোরের একটা ফ্রিজ 5F3 মডেল GDEL। আচ্ছা আচ্ছা, ইনভার্টার টেকনোলজি। এটার গ্রস ভলিউম হচ্ছে 563 এবং আপনার নেট ভলিউম যেটা স্পেস পাবে 501। আচ্ছা আচ্ছা ওকে, আর এটা আমরা একটু ভেতরটা খুলে দেখাই, আসলে অনেকে দেখতে চায়। এটাও আমরা একটু খুলে দিই। আচ্ছা, এই যে বাম পাশটা হচ্ছে নরমাল, সরি ডিপ, আর ডান পাশটা হচ্ছে আপনার নরমাল থাকবে, তাই তো? এত স্পেস থাকবে এই ফ্রিজটার মধ্যে, আসলে দেখেন কতটা সুন্দর আসলে। তো এটা কেমন প্রাইসে থাকবে ভাইয়া? এটা আপনার 89,990 টাকা। আচ্ছা আচ্ছা, 89,990 মাইনাস 20% ডিসকাউন্ট দিয়ে 72,000 টাকা আসে। 72,000 টাকায় পেয়ে যাচ্ছি। ওয়াও, কত সুন্দর। দেখা যায় নামি দামি ব্র্যান্ডের একটা নরমাল ফ্রিজ কিনতে গেলেও 70-60 এরকম খরচ পড়ে যায়। ওয়ালটন কিন্তু আপনাদের সেই সুযোগ করে দিচ্ছে, মাত্র 72,000 টাকায় ডাবল ডোর একটা ফ্রিজ দিয়ে দিচ্ছে। চমৎকার একটা ফ্রিজ দেখলাম। আচ্ছা, তো এরপরে কি দেখবো ভাইয়া? এরপরে আমরা দেখবো 3S6 GDEL। আচ্ছা আচ্ছা, GDEL নন পোস্টের একটা ফ্রিজ। ওকে, আমরা একটু ভেতরটাও দেখাই, একটু দেখি।
ওয়াও, এটা সুন্দর করা হয়েছে আসলে ভেতরটা, অনেক সুন্দর একটা ফ্রিজ করা হয়েছে এটা। আচ্ছা, তো এটা আমরা দেখলাম এটাও কিন্তু ইনভার্টার একটা ফ্রিজ। আচ্ছা, তো এটা কেমন প্রাইস থাকবে ভাইয়া? এটার প্রাইস হচ্ছে আপনার 59,990 টাকা। আচ্ছা আচ্ছা, 59,990 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে হয় 48,000 টাকা। 48,000 টাকায় মোটামুটি 48,000 টাকায় একটা সুন্দর ফ্রিজ কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তো ভাই এরপরে মানে ওয়ালটনের সবচেয়ে দামি ফ্রিজ দেখতে পাচ্ছি ভাইয়া। হ্যাঁ, আমরা আসলে ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ যেটা ডাবল ডোরের ওই ফ্রিজটা দেখতে যাচ্ছি। ওটার মডেল হচ্ছে 6A9। ওকে, হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, এবং এটা হচ্ছে আপনার এই যে নন ফ্রস্টের একটা ফ্রিজ। নন ফ্রস্টের, আচ্ছা আচ্ছা, ওকে। আর তো ভাইয়া ভিতর দেখতে পাচ্ছি এটা বিশাল জায়গা, অনেক বড় একটা কিন্তু জায়গা। এখানে কিন্তু আইনোজার টেকনোলজি দেওয়া আছে। দেখেন এখানে এটার ব্যাপারটা হচ্ছে একসাথে ধরনের অনেকগুলো আপনি খাবার রাখলেন, 3-4টা খাবার রাখলেন, একটার গন্ধ কিন্তু আরেকটার মধ্যে যাবে না। এই টেকনোলজিটা আসলে দেখা যায় অনেক নামি দামি ব্র্যান্ডের মধ্যে থাকে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো স্পেস কিন্তু অনেক বিশাল আছে, এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আধুনিক যত ফিচার আছে এই ফ্রিজটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাই এটা একটু আমরা বন্ধ করে দিই। হ্যাঁ, বন্ধ করলে আমরা বাইরে থেকে কিছু টেকনোলজি দেখাই। যেমন এখানে কিন্তু আপনাদের টাচ স্ক্রিনের একটা ব্যাপার আছে, টাচ স্মার্ট টাচ ফ্রিজার, আচ্ছা আচ্ছা, ফ্রিজ হোল্ডার, সুপার ইকিউ, মানে আপনারা যেভাবে চান খাবারকে কিন্তু ওভাবে কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও কিন্তু ওয়াইফাই এর মাধ্যমে কিন্তু আপনারা বাংলাদেশ না ওয়ার্ল্ডের যেখানে থাকেন সেখান থেকে কিন্তু এটা কন্ট্রোল করা যাবে। আর দেখেন কত যে মানে টেকনোলজি আছে এটার মধ্যে। আর সামনে দিয়ে যদি কেউ যায় সেটা কিন্তু সিগন্যাল দিবে ফ্রিজটা, কালার বিভিন্ন কালারের লাইট জ্বলবে এটার মধ্যে। এটা প্রাইস হচ্ছে 1,11,990 টাকা। আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আমরা পুরো 21,000 টাকায় ডিসকাউন্ট দিয়ে দেবো 21,000 টাকা উপলক্ষে। এটা শুধু এই মাসের জন্য, এই মাসের জন্য মানে বিজয় মাস উপলক্ষে ভাইরা আপনাদেরকে 21,000 টাকা ডিসকাউন্টে। তাহলে কত আসে ভাই? প্রায় 90,000 টাকার মতো। 90,000 টাকা। তো দেখেন এত সুন্দর একটা ফ্রিজ মাত্র 90,000, বিলো 1 লাখের মধ্যে কিন্তু আপনারা একটা বড় ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো ভাই এখানে তো অনেকে আসতে চাইবে, একটা ফ্রিজ দেখে শুনে অনেকে কিনতে চাইবে, তো সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা একটু বলে দেন। আমাদের লোকেশনটা হচ্ছে দলপুর, আমাদের শোরুমের নামটা হচ্ছে সময়ের ফার্স্ট ইলেকট্রনিক্স। আর এটা হচ্ছে কি আপনার লোকেশন হচ্ছে আপনার বউবাজার, দলপুর, সাইদাবাদ, যাত্রাবাড়ি। ওকে, তো মোটামুটি কিন্তু আপনার একটা ইজি লোকেশন। তারপর যদি আপনাদের মনে হয় যে আপনারা চিনতে পারছেন না, নাম্বার দেওয়া থাকবে, আপনারা জাস্ট ফোন দিবেন, ভাইরা কিন্তু আপনাদেরকে একদম জায়গার মতো আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে আর কি। আর তো মোটামুটি আমরা অনেকগুলো ফ্রিজ দেখলাম, আপনাদের যেটা যার পছন্দ হবে, বিভিন্ন মডেলের ফ্রিজ আছে, বিভিন্ন ডিজাইনের ফ্রিজ আছে, যার যেটা লাগবে ভাইদের সাথে জাস্ট কন্ট্যাক্ট করেন। একদম পুরো বাংলাদেশে যেখানে থাকেন মাত্র 500 টাকার মাধ্যমে কিন্তু আপনারা ফ্রিজগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।